আরে রফিক ভাই কি করতেছেন? ভাই কি আইসা পড়ছেন? হ্যাঁ আইসা বললাম তো। আজকে কি কি দেখাবেন আমাদেরকে ভিডিওতে? আরে ভাই রোবট নিয়ে আসছি। রোবট বলতে ভাই? আরে ভাই কাজের রোবট এটা। কাজের রোবট? এখন তো ভাই কাজের চাকা আছে যেটা সেটারই রোবট বলে মানছে। আরে না ভাই কাজের বুয়ার আর দরকার নাই, রোবট নিয়ে আসছি দেখছেন? এটা কি রোবট ভাই? আরে ভাই মালয়েশিয়া থেকে রোবট নিয়ে আসছি। সানফোর্ড এই প্রোডাক্ট তো এর আগেও আপনার কাছে দেখছি ভাই। অবশ্যই ভাই ভ্যাকুয়াম ক্লিনার এটাই তো রোবট। কিভাবে রোবট হলো? আরে ভাই ও যদি একা যদি ঘরে যদি 10 জন বুয়ার কাজ যদি একা করে তাহলে ও কি বলেন, ওটাকে আমরা কি বলবো? ভাই ভ্যাকুয়াম ক্লিনারে শুধুমাত্র ধুলাবালি পরিষ্কার হয়, এছাড়া আর কি হয় ভাই বলেন? ও আচ্ছা, তাহলে আজকে আপনাকে প্র্যাকটিক্যালি দেখাই দিই। হয়তো ভাই একটু অফিসের কার্পেট পরিষ্কার করতে পারবো, প্রথমে আমি গাড়ি পরিষ্কার করতে পারবো। কি বললেন ভাই? এই তো কাজ। আর কি? এটা মসজিদ থেকে নিয়ে শুরু করে অফিস আদালত যে যেখানে খুশি এটা ব্যবহার করতে পারবেন, এবং কি ঘর মোছা থেকে নিয়ে শুরু করে শুকানোর কাজ পর্যন্ত এটা করবে। ভাই ঘর মোছার জন্য ভ্যাকুয়াম ক্লিনার, এটা মানতে পারতেছি না। মানতে পারতেছেন না? না আমি প্র্যাকটিক্যালি দেখাই দিই, তাইলে মানতে পারবো। অবশ্যই দেখেন এখানে কি অবস্থা। এটা তো প্রচুর ময়লা, আপনার দোকান নোংরা মিয়া। আরে ভাই কি নোংরা। এই যে দেখেন রোবট এই যে হাঁটবে আমার সাথে সাথে হাঁটবে। আচ্ছা আমি ভিউয়ার্সদেরকে পরিচয় করাই দেই রফিক ভাইকে। রফিক ভাই হচ্ছে নিউ ক্রোকারিস কর্নারের ওনার। আপনি অনেকেই চিনেন, ঢাকা নিউ সুপার মার্কেট ওনাদের শোরুম। আর এটা গলি নাম্বার হচ্ছে 10, আর নিচতলায় দোকান নাম্বার 440 441। তবে আজকে আমরা যে প্রোডাক্ট দেখাচ্ছি, এর আগেও বেশ কয়েকবার এই প্রোডাক্ট কিন্তু আমরা দেখিয়েছি। জি, তো নতুন করে পরিচয় করানো কিছু নাই, পাওয়ারটা দেখাবার। ভাই বলতেছে যে ঘর মোছার কামও এখন এটা দিয়ে হয়, কেমনে হয় সেটা দেখবো। কয়টা মডেল আছে ভাই আজকে ভিডিওতে? আজকে অনেকগুলা মডেল আছে, যার যেটা পছন্দ সবগুলোই নিতে পারবে। আগে কি রোবটের কাজ দেখবেন নাকি অন্যগুলোর সাথে পরিচয় করে দিব সেটা বলেন? দেখি তারপরে আগে কাজ দেখাই তারপরে সব বলে দিব। হ্যাঁ তারপরে হচ্ছে বাকি কথা। ভাই এটা কিন্তু এই যে হাঁটবে। আচ্ছা এটা হাঁটবে আর পরিষ্কার করবে, দেখবেন? এই যে দেখেন কি টানবো বলেন? ময়লা অনেক কিছু আছে, তাই না? দেখান, দেখেন হাঙ্গর মাছের মতো সব খেয়ে ফেলতেছে, সব চলে যাবে। এই যে টিস্যু মিশু সব কাগজপত্র সব যা আছে, আবার এই যে গুড়া দানা ময়লা দেখছেন? আচ্ছা এগুলো তো ক্লিন হচ্ছেই, ঠিক না? হ্যাঁ। আচ্ছা এরপরে দেখেন আরেকটা অপশন লাগায় দেখাই, একদম যা আছে সব টেনে ফেলবে। দেখেন এই যে দেখেন ওয়েট ড্রাই ব্লোয়ার, তিনটা অপশনেই আপনাদের কাজ চলবে, ঠিক আছে? ব্লোয়ার মানে হচ্ছে বাতাস দূর করে দেওয়া নাকি? হ্যাঁ ওইটাও দেখাই দিব, আমি দেখাই দিচ্ছি। আচ্ছা আরেকটা ডাইস লাগিয়ে নিলেন। এই দেখেন আমি টান দিব, এটার সাথে সাথে সব চলে আসবে, দেখছেন? আছে সব চলে আসবে সব। গুড। এরপরে আমরা এখানে পানি ঢেলে মুছে ফেলবো। হ্যাঁ ভাই, ওকে, কিচ্ছু থাকবে না। দেখেন এই জায়গাটা কিছুক্ষণ আগে অনেক ময়লা ছিল। কতক্ষণ লাগছে ভাই? 30 সেকেন্ডের ভেতরে সব ক্লিয়ার। সব ক্লিয়ার। দেখেন একদম চিপা চাপা থেকে নিয়ে শুরু করে যা আছে, মানে ভাই মসজিদ মাদ্রাসা কিংবা অফিস যে যেখানে নেন নিতে পারবেন। আচ্ছা এবার বলেন তো ঘর মোছার কাজ কেমনে করবে? আচ্ছা এখন আমি এই দেখাই দিতেছি আপনাকে, 1 মিনিট আছে ভাই। এই যে আর টিস্যুগুলা কিন্তু দেখেন চতুর্দিক থেকে কিন্তু আমি সাফ করে ফেলতেছি, দেখছেন? ক্লিয়ার, একদম ফুল ক্লিয়ার। পাইছেন? একদম পাইছেন? এটা একমাত্র মালয়েশিয়ান এই রোবটেই সম্ভব, ঠিক আছে ভাই? এটার পাওয়ার কিরকম ভাই? এটা হলো 2300 ওয়াট। এই রে পানি ঢাইলা দিল রে। পানি ঢালছো? হ্যাঁ। আচ্ছা আচ্ছা পানি কেমনে এবার দেখি কি করে। এই যে আরেকটা ডিভাইস দেখেন। আচ্ছা ভাই আগে হাঙ্গর মাছের একটা কাজ দেখেন। ওকে, এটা কিন্তু হাঙ্গর মাছ বলি আমরা। এই দেখেন পানি খালি করে ছিল সব শেষ। হ্যাঁ শেষ। দেখেন সাকশন পাওয়ার কি সুন্দর। এইটাকে শহর উঠাই নিয়ে আসবে, ঠিক আছে? শেষ। আচ্ছা এরপরে দেখাই আমি আপনাকে মোছার কাজ। আচ্ছা শুধু একটা দেখলে হবে না, সবগুলোই দেখতে হবে। আচ্ছা এইটার আমি কাছের থেকে একটু ডাইসটা দেখাই দেই। হ্যাঁ এটা হলো পানি টানার জন্য এবং কি পানি টানার জন্য। ভাই এই যে যেই পানিগুলো আছে, আছে না? হ্যাঁ আচ্ছা আমি আরেকটু পানি এখানে দেই। হ্যাঁ ওকে, এই যে আপনি ওইখান থেকে আমি ক্যামেরাটা ধরবেন, তারপরে হাত দিবেন। এই যে এখানে দেখেন, ওয়াও, দেখছেন? ভাই মসজিদ পরিষ্কার করা, অফিস পরিষ্কার করার জন্য এটা তো ভালো কাজে আসবে। সব কাজের জন্য এটা পারফেক্ট, একদম একুরেট। বাসা বাড়ির জন্য চমৎকার। ওকে
এটা পুরো ক্লিন, একদম ফুল ক্লিন। ও দুর্দান্ত ভাই, রাখেন এবার। আচ্ছা এরপরে বাচ্চা ভাই আরেকটা জিনিস আমি বলে দেই, হ্যাঁ সোফা ক্লিন করতে হয় না। সোফা ক্লিনের জন্য তো এখন ক্লিনিং সার্ভিস বের হইছে। আরে ভাই সার্ভিসে যাবেন কেন, এক রোবটে আপনি সব কাজ চলবে। এটা দিয়ে সোফা ক্লিন করতে পারবো? সব একদম এক কাজে সব চলবে। এই ডিভাইসটা আমি খুলে রাখি, এই যে দেখেন, হ্যাঁ রোবটের পিছনে অনেক কিছু আছে, এই যে দেখেন। আচ্ছা, এটা হলো সোফা টোফা এগুলো যা আছে আমরা ক্লিন করব। আমি একটা জিনিস দেখাই দিই, এই যে ছেলেটা দাঁড়ায় আছে ওকে দেখেন, ওর কাপড়টা দেখছেন কিভাবে টেনে রাখতেছে। আপনার সোফায় যদি কোনো ময়লা টয়লা থাকে, পর্দা যদি কোনো ময়লা টয়লা থাকে, এগুলো আপনারা এটা দিয়ে পরিষ্কার করে ফেলতে পারবেন। মানে মনের ময়লা ছাড়া সব ময়লা এটা পরিষ্কার করে ফেলতে পারবেন। এরপরে আরেকটা জিনিস দেখাই, যে চিপা চাপাতে অনেক সময় ময়লা থাকে ভাই, হ্যাঁ হ্যাঁ, এই যে ডিভাইসটা, মানে যেই জায়গায় হাত ঢোকে না সেটার জন্য একটু দেখাই দিই আমি। মানে টেবিলের চিপা, হ্যাঁ অনেক সময় কোনাকাঞ্চি জানালার চিপা চাপাতেও হাত যায় না অনেক সময়, ঠিক আছে, এটার জন্য আমি একটু দেখাই দিই, এটা দিয়ে একটু দেখাই দিই। এই যে ভাই এই চিপাতে যদি আপনি একটু রাখেন, দেখেন ধুলাবালি আছে কিনা, আছে না, এই দেখেন আছে এখন কিছু না না না, হ্যাঁ দেখেন, আর কি যা পায় তাই খায়। বাহ, ঠিক আছে, এই দেখেন যা পাবে ও তাই খাবে, রোবটের কাজই এটা। গুড গুড, ভেরি গুড। আপনি এতক্ষণ বললেন নোংরা, দেখছেন, গুড। আপনারা এটা সবচেয়ে বড় জিনিস হলো কি, এটা অরিজিনাল প্রোডাক্ট, মালয়েশিয়ান প্রোডাক্ট, ঠিক আছে, সানফোর্ড অরিজিনাল মেড ইন মালয়েশিয়া। কত লিটারের এটা ভাই? এটা 23 লিটার ক্যাপাসিটি। আমি একটু প্যাকেটটা দেখাই দিই সবার সুবিধার্থে, আপনারা সবাই বুঝে নেবেন। এই যে এই ফাংশনগুলো দেখে নেবেন, 1 2 3 4 5 6 ছয়টা অপশন, ওয়েট ড্রাই ব্লোয়ার। ওকে, 23 লিটার ক্যাপাসিটি, 2100 ওয়াট। বিদ্যুৎ বিল কি বেশি আসবে ভাই? এটা আপনি মসজিদে যদি সারা দিনও চালায় তাও আপনার সর্বোচ্চ 250 থেকে 300 টাকা বিল আসবে সর্বোচ্চ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আর এটা তো আপনার 10 মিনিটেই কাজ শেষ। এটা তো সারা দিনে কাজ করার কিছু নাই। আচ্ছা, কয়টা মডেল দেখাবো? এটা তো সানফোর্ড খুব পপুলার, আমরা জানি। এটা পপুলার দেখাই দিলাম, অরিজিনাল মেড ইন মালয়েশিয়া লেখা থাকবে। আচ্ছা, এটা কিন্তু খোদাই করেও লেখা থাকবে, হ্যাঁ খোদাই করেও লেখা থাকবে, খোদাই করেও লেখা থাকবে মেড ইন মালয়েশিয়া। হ্যাঁ, চাকা দেয়া আছে 4টা, এবং কি 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এইটা রিপ্লেসমেন্ট 2 বছরের মধ্যে মোটর যে কোনো সমস্যা হবে আমরা রিপ্লেস করে দিব। গুড, ঠিক আছে, আর 5 বছর ফ্রি সার্ভিস। এবং কি আরেকটা কথা বলে দিই, অনেক ব্যবসায়ী আছে একটা দুইটা মাল এনে ভিডিও টিডিও দিয়ে বিক্রি করতেছে, তাদেরকে বলবেন যে ভাই একটা পার্টস নষ্ট হয়েছে দেন, আচ্ছা সে পারবে না দিতে। মানে এই পার্টস তো আমার পরে দরকার পড়তে পারে। হ্যাঁ হ্যাঁ, এগুলি সব আপনি পাবেন, अवेलेबल আছে আমার কাছে। হ্যাঁ সব আছে अवेलेबल। ওকে, সানফোর্ড আপনি কতদিন যাবত বিক্রি করছেন? ভাই এটা অনেক দিন যাবত। আপনার ভিডিওতে যারা দেখতে পারবে, আগের ভিডিও দেখুক যে কবে থেকে আমরা বিক্রি করতেছি, নিউ ক্রোকারিস কবে থেকে বিক্রি করতেছি, নিউ ক্রোকারিস কর্নার। জি আচ্ছা, তো চলেন এবার আমরা আরো কিছু মডেল দেখাই। এটা একটা আছে রাফেল। ওকে, এটা হলো গাড়ি মডেল যারা শুকনার কাজ করবেন, ঠিক আছে। এটা একটা আছে, এটাও ভালো ব্র্যান্ডের। আরেকটা আছে মিয়াকো 30 লিটার ক্যাপাসিটি, ঠিক আছে। আরেকটা আছে 21 লিটার, এরপর আরেকটা আছে 25 লিটার। আচ্ছা, আমি প্রত্যেকটা প্রাইস আপনাকে বলে দিব, ঠিক আছে। ওইখানে একটা ডান্ডার মতো, এটা কি? হ্যাঁ, এটাও ভাই একটা আনকমন একটা জিনিস ভাই। আচ্ছা, এটা যাদের ওই এইটা দিয়ে তো আমরা সোফা ক্লিন করতে দেখি অলরেডি মার্কেটে। সোফা ক্লিন চলতেছে, প্লাস হলো কি আমি আপনাকে বলি, যাদের বাসা নতুন বা ফ্যামিলি ছোট, তারা কিন্তু এই জিনিসটা সবচেয়ে বেশি নিতেছে। ওকে, ঠিক আছে, আপুরা নিজেরাই করবে ঘরে। আচ্ছা, একদম স্ট্যান্ডার্ড একটা প্রোডাক্ট দেখেন। ওকে, আপনারা ধরে যেভাবে খুশি ওইভাবে আপনি ক্যারি করতে পারবেন, ঠিক আছে। আর এই পাশে সুকানির আরেকটা আছে চাকা, যেটা গাড়ি মডেল বলি আমরা। জি জি, সুকানির এটা একটা আছে। ওকে, তো ভাই প্রত্যেকটারই তো ওয়ারেন্টি গ্যারান্টি আছে মনে হয় নাকি? প্রত্যেকটারই আছে। সুকানি গুলো আপনার 1 বছরের পাবেন মোটর গ্যারান্টি, 5 বছর ফ্রি সার্ভিস। মিয়াকোর গুলো আপনার 1 বছরের মোটর গ্যারান্টি, 5 বছর ফ্রি সার্ভিস। তবে এদিকে সানফোর্ডই সবচেয়ে বেশি গ্যারান্টি দিতেছে, বেশি দিতেছে, আর এটা কোয়ালিটি মালয়েশিয়ান প্রোডাক্ট, তো এই জন্য আর কি কোম্পানি থেকে দেওয়া ভাই অফারটা। আচ্ছা, আমরা এখন প্রাইস গুলো জানি ভাই। আচ্ছা ভাই, আরেকটা কথা বলে দেই, এইটা সানফোর্ডটা সারা বাংলাদেশে যেখান থেকে আপনি নেবেন, যদি অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে আপনি নিতে পারেন, তাহলে এটার ফিক্সড প্রাইস নেবে 14500। 14500 একটু কমায় দিছিলেন। হ্যাঁ অবশ্যই, কিন্তু যারা আমার এই নিউ ক্রোকারিস থেকে নেবে, এবং কি অনেকে মসজিদেও গিফট করছে, মাদ্রাসাতেও দিছে অনেকে, এরকম অনেক লোক আছে আমার, যারা ভিডিও দেখবে তারা বুঝতে পারবে। তো এটা আমরা কিন্তু ওই প্রাইসটা দিচ্ছি না। ওকে, একদম মিনিমাম প্রাইস, আগের প্রাইস রেগুলার প্রাইস 11500। 11500 টাকা রেগুলার প্রাইস। এই 6টা ডাইস সহকারে 3 in 1 11500 টাকায় এখনো আছে। এটা কিন্তু 2 বছর আগে
আগেও যে প্রাইস ছিল হ্যাঁ আজও এই একই প্রাইসে কিন্তু আছে। হ্যাঁ, তবে যাদের লাগবে খুব দ্রুত নেবেন, কারণ কি স্টক একটু কম আছে এবার, কারণ গত কুরবানিতে প্রোডাক্টটা দিতে পারি নাই, যেটা সত্যি কথা। রোজার পরেই কিন্তু কুরবানি, কুরবানিতে এই প্রোডাক্টটা সবচেয়ে বেশি পপুলার এবং কি চলে বেশি। আচ্ছা, এবার বাকিগুলোর দাম শুনি। রাফটা কত প্রাইস? রাফ এটা নিলে রাখা যাবে ৮৫০০ টাকা। আচ্ছা, মিয়াকো এটা কত? মিয়াকো 30 লিটার, 30 লিটার নিলে পড়বে ৯৫০০। আচ্ছা, ২১ লিটার নিলে পড়বে ৮৫০০। ২৫ লিটার নিলে ৯০০০। ঠিক আছে। সুকানির এটা? সুকানি এটা নিলে পড়বে ৭৫০০ টাকা। আর এই যে একদম পোর্টেবল যেটা, আচ্ছা এই যে এটা অনেক সুইট, এটা রেড সুইস ব্র্যান্ডের, সুইজারল্যান্ডের একটা কোম্পানি, খুবই ভালো মানের, ভালো করছে। এবং কি এটা নিলে একদম ফিক্সড রাখা যাবে ৪২০০ টাকা। ৪২০০ টাকা? ৪২০০ টাকা। ওকে, তো আমরা ভিডিওটা আপনাদেরকে দেখাই দিলাম, এখন অর্ডার করার সিস্টেমটা একটু। আরেকটা জিনিস দেখাই দিই ভাই, এই যে আপনি এইটা দেখবেন না, ব্লোয়ারটা দেখবেন না। ওকে, আমরা ব্লোটা দেখবো। অনেক সময় জানালার ময়লা কিন্তু সাক করে নেওয়া যায় না, ওটা তখন দূর করে দিতে হয়, উড়ায় দিতে হয়। আমি এখন এটা উড়ায় দিব, দেখেন আপনি। ওকে, এটা দেখে কিন্তু এখন হাওয়া নির্গত হইতেছে, দেখছেন? মানে এইভাবে কিছু ময়লা আছে ঘর থেকে বের করে বাতাস খাওয়াই, আপনি গাইমে গেছেন, মজা লাগতেছে বাতাসটা। ভালো লাগতেছে না? বাতাসটা কিন্তু একদম ঠান্ডা, দেখছেন? ফ্যানের বাতাসের মতো ভাই, একদম আমরা ফ্যানের কাছে চলবে। চমৎকার, একটা না চালাইতে পারবেন। গুড। এই যে দেখেন, এই যে দেখেন, ময়লা কিন্তু এইভাবেও সরায় ফেলানো যায়। আচ্ছা, তারপরে আরেকটা জিনিস বলি ভাই, এগুলো গেল কই? হ্যাঁ, এত কিছু কই গেল? ওরে, অনেক কিছুই তো দেখানো হয় নাই, প্রাইস তো আগে বলেই দিছে, আসলে গেল কই, ক্লিন করব কেমনে দেখাই দিচ্ছি আমি। আচ্ছা, সর্বশেষ সুবিধার্থে দেখাই দিচ্ছি। এটা কিন্তু নেটটা, আচ্ছা, এটা সব সময় থাকবে এখানে, এটা ওয়াশেবল, আপনারা ওয়াশ করতে পারবেন। ঠিক আছে। আচ্ছা, এই নেটটাও যদি কারো প্রয়োজন হয়, এটা আপনারা পাবেন। ভাই দেখেন, একটু ভিতরে দেখাই দেন। এই যে দেখেন, যা পানি টানি যা ছিল, ময়লা টয়লা সব এটার ভিতরে। এখন এটাকে আপনি চাইলে ক্লিন করে নিতে পারবেন। এটা কিছু মোটরের কোনো সমস্যা না, মোটরটা আপনি আলাদা রেখে দেন। এটা রেখে দিলেন, আপনি এগুলো ওয়াশ করে ফেলবেন। ওকে, একদম ডাইরেক্ট বেসিনে নিয়ে আপনি ওয়াশ করে ফেলেন, শেষ। চমৎকার। আর তারটা কিন্তু অনেক বড় ভাই, 10 ফুট হবে তার। 10 ফিট তার মানে একদম। আচ্ছা, কারণ এই বড় তার লাগে, অনেক দূরে নিয়ে কাজ করতে হয়, এর জন্য এটা। তারপরে বলে দেই সবাইকে, যারা দেশ বিদেশ থেকে অর্ডার করতে চাচ্ছেন, এলাকার মসজিদের জন্য একটা দিতে চাচ্ছেন, বা বাসাতে মা বাবা আছে তাদেরকেও দিতে চাচ্ছেন, যাদের বাংলো বাড়িতে আছে তারাও এগুলো একটা নিয়ে রাখবেন। ওকে, এখানে নাম্বারগুলো দেয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আর সব নাম্বার হলো 423-24 আসতে পারেন, চাইলে 440-41 আসতে পারেন, নিউ কোকারিজ কর্নার। ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নিব। তবে এখন পর্যন্ত দাম যেটা কমে নাই, সানফোর্ডের এই প্রোডাক্টটা কিন্তু অ্যাভেলেবেল আছে, স্টক শেষ হওয়ার আগেই নিয়ে নিতে হবে, মাত্র 11,500 টাকা। 11,500 টাকা। তো আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।